ফ্রেন্ডস, আমি জয় আর আপনাদেরকে বার্ড ওয়ার্ল্ডে স্বাগত জানাই। বার্ড রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আজকে আমাদের বিষয় যে গ্রীষ্মকালে মানে গরমের দিনে কিভাবে আমরা পাখিদের যত্ন নিব। তো বন্ধুরা চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। বর্তমানে যা গরম পড়েছে তাতে পাখিদের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ পাখিরা 28 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তার বেশি গরম সহ্য করতে পারে না। পাখিদের গরমের হাত থেকে বাঁচাতে আমি প্রতিদিন পাখিদের জলের সাথে ওআরএস মিশিয়ে খাওয়াই, যাতে তারা ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচতে পারে। বন্ধুরা, আমি এখন এই ইলেকট্রল পাউডারটা মানে ওআরএসটা পাখিদের খাওয়া জলের মধ্যে মেশাবো। মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি আমার পাখিদের খাওয়ার খাঁচার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। তো তোমরা ইলেকট্রল পাউডারের প্যাকেটটা যাদের বড় পাখির খাওয়ার জলের পাত্র তারা 3 দিন ব্যবহার করবে, আর যাদের ছোট তাদের হয়তো 4 থেকে 5 দিন চলে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ওআরএস দেওয়া জল পাখি কীভাবে খাচ্ছে, মানে পাখিরা কতটা পরিমাণে পছন্দ করে। বন্ধুরা, আমি আমার লাভবার্ডকেও ওআরএস দেই। এই যে ওআরএস খাওয়াচ্ছি, ওআরএস মিক্স করছি জলের সাথে। এখন পড়ছে না, পর এই যে পড়লো, এই যে তারপর গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়া হয়ে গেল। আমি আমার লাভবার্ডকে ওআরএসের জল দিয়ে দিয়েছি। এই যে দেওয়া কমপ্লিট। আমি আমার বাড়িতে যত পাখি আছে সবাইকে ওআরএস জল দিই, আর তোমরা ওআরএস জল সব পাখিকে দিতে পারবে। পাখিকে প্রচণ্ড গরমে রোদ থেকে বাঁচাতে হলে খাঁচার যেদিক দিয়ে রোদ এসে খাঁচার ভিতরে সেদিকে মোটা কাপড় লাগিয়ে দিতে লাগবে। আমি দেখাচ্ছি কিরকম টাইপের কাপড় লাগিয়ে ঢেকে দিতে লাগবে খাঁচাকে। আর বন্ধুরা, তোমরা বদ্রি পাখি আর বাড়িতে যেসব পাখি আছে সব পাখিদেরই একদিন পর পর ওআরএস জল দিবে, না সেটা পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে সে কারণে। আর খুব গরম পড়লে সপ্তাহে 7 দিনে 7 দিন দিতে পারো। আর এই যে আমার কাছে এই সাইড দিয়ে রোজ আসতো, তাই আমি এই সাইডটা এই যে মোটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছি। দেখতেই পাচ্ছ এই পুরো সাইডটাই মোটা কাপড় দিয়ে আমি ঢেকে দিয়েছি, যাতে আমার এদিকে রোদ যেন না পড়ে। এই যে হাত দিয়ে দেখতেই পাচ্ছ, দেখাচ্ছি। এই যে আমার খাঁচা পাখির, এই যে এখন পাখিরা অনেক আরামে আছে, আর ভিতরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা বদ্রি পাখি আর বাড়িতে যেসব পাখি আছে সব পাখিদেরই একদিন পর পর ওআরএস জল দিবে, না সেটা পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে সে কারণে। আর খুব গরম পড়লে সপ্তাহে 7 দিনে 7 দিন দিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। আমার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।